আমি একবার লাঞ্চ করে দেন ফ্রেশ হবো। অ্যান্ড আমার মুডটা একটু অফ হয়ে গেছে, তার বিশেষ রিজন হচ্ছে আমার ট্রাইপডটা হারিয়ে গেছে। সো লালটু পিছনে বসেছিল যখন, ও কোনোভাবে একটা রেখে ও হারিয়ে ফেলেছে। আমার এখন প্রচণ্ড মুড অফ হয়ে গেছে, বিকজ ট্রাইপড না থাকলে আমার ব্লগ করতে ভীষণ প্রবলেম হয়। এখানে দেখো ভাত আছে, ডাল আছে, তার সঙ্গে ঝুড়ো আলু ভাজা আছে, স্যালাড রয়েছে। তো এই দিয়ে আমরা এখন লাঞ্চ করবো। তো আমি জাস্ট লাঞ্চ করলাম, অ্যান্ড লাঞ্চ করে আমি জাস্ট এবার গার্ডেনটাতে ঘুরছি। এত ভাল লাগছে, একদম ঠান্ডা ওয়েদার, প্লাস মাঝে যখন লাঞ্চ করছিলাম তখন গোল্ডেন আওয়ার হয়ে গেছিলো, পুরো সানলাইট পড়ছিলো। তোমাদেরকে আমি পুরো মানে আমাদের হোমস্টে থেকে ঘুরিয়ে দেখাবো। মানে একটু কষ্ট হয়েছে, আমি বারবার বলবো, কষ্ট হয়েছে আসতে, স্পেশালি ফর দ্য রোডস। বাট এখানে এসে যদি মানে 5 দিনও কেউ থাকে, মানে বোর হবে না, এতটা সুন্দর জায়গা। বেশ ঠান্ডা আছে, একদম জমে গেছি। সো আমি এখান থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে বেসিক্যালি বনফায়ার করার একটা খুবই সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট। এই জিনিসটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। এখানে তোমরা মানে অনেকজন, লাইক মোর দ্যান 20-30 পিপলস বসে আরামসে এখানে বনফায়ার করে মাস্তি মজা করতে পারবে। অ্যান্ড চারিদিকে এরকম বাগান। দিদি, এটা হচ্ছে ফুল গার্ডেনটা। মানে এখানে যে কত রকমের গাছ আছে, মানে এই গাছ মনে হয় আমি আমার হাবড়াতেও মানে দেখিনি। মানে ছোট ছোট বিভিন্ন রকমের। এই সাইডেও একটু বসার জায়গা রয়েছে, আর এখানে বাঁশের গাছ আছে, তো সেটার বেশ একটা আওয়াজ আসছে। প্লাস এখানে পুরো একটা সুন্দর ভ্যালি রয়েছে, যেটার জন্যই মেন অ্যাট্রাকশন। প্লাস এখানে হচ্ছে আমাদের হোমস্টেটা। সেই যে ভ্যালিটা দেখতে পাচ্ছ, মানে এটা এখন ক্যামেরাতে হয়তো অতটা ফুটছে না, বিকজ মেঘ হয়ে গেছে। তবে সকালের দিকে হোপফুলি আরেকটু ক্লিয়ার দেখাতে পারবো। সো এই দিকটাতেও পুরো গার্ডেন ভর্তি। মানে যারা প্রচণ্ড ফটোজেনিক, পিকচার তুলতে ভালোবাসো, ফ্লাওয়ার্স পছন্দ করো, নেচার ভালোবাসো, নেচারকে জাস্ট ফিল করতে চাও, আমি বলবো যে একবার হলেও লাইফ টাইমে এখানে আসো। মানে এত গাছ আর এত ফুল, জাস্ট অপূর্ব। ওকে, সো আমি একটুখানি এই দিকটাতে ঘুরিয়ে দেখাই একটা জিনিস। এই হচ্ছে মাউন্টেন রেঞ্জ, সামনেটা আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং। এই দিকটাতে হেঁটে গেলে, এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্টটা, এটা সেম ফ্লাওয়ার্স। দি ভাই এই দিকটাতে একটা জিনিস দেখ, যেটা ইন্টারেস্টিং জিনিস, যেটা আমার খুব ভালো লেগেছে। আর আমি ওয়েট করছি ড্রেস পরে সেখানে ফটো তুলবো। দ্যাট ইজ দিস স্টেয়ারকেস। লাইক এইটা হচ্ছে পুরো এরকম, তো এইটা হচ্ছে পুরো এরকম গাছ দিয়ে তৈরি করা, মানে গাছেরই আর কি বলবো, পুরো গাছ দিয়ে ঢাকা। সো এখান থেকে হেঁটে গেলে আমরা চলে যাব হচ্ছে রেস্টুরেন্টের মধ্যে। এই যে এখানে লাঞ্চ করছে, এটা হচ্ছে স্পেশাল মটন ডুয়ার্সের থেকে আনা। ট্রাস্ট মি, আমি এই রকমের হাওয়া পাহাড়ে এসে কখনো পাইনি। আমরা এত জায়গাতে পাহাড়ে গেছি, এই রকমের হাওয়া জাস্ট কখনো পাইনি। মানে তোমরা আমার জ্ঞানের অবস্থা থেকে বুঝতে পারছো যে কতটা হাওয়া হচ্ছে। মানে নর্মালি এগুলো সি বিচে গেলে পাওয়া যায়, এতটা হাওয়া, এতটা হাই। এখানে আমার তো যেরকম শীতও করছে, সেরকম ভালো লাগছে। আর ব্যাকগ্রাউন্ড তো অপূর্ব সিনারির মতো। এখন সানসেট হয়ে গেছে, আস্তে আস্তে মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে। দিনের
আবার ভিডিও করবো। আমি তখন ঘুমাচ্ছিলাম। এই যে আমাদের হোমস্টে থেকে, আর এটা হচ্ছে হোমস্টে থেকে ভেজ রিয়া ঘুমোচ্ছিল, এতটাও লালটু হচ্ছে এত অ্যাটেনশন পাওয়ার জন্য এত কথা বলে বাচ্চাটা। সে পাখির বাচ্চাগুলো কিউ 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 করে, পাখির বাচ্চার মতোই দেখতে। এবার টুপি কিনেছে একটা বড়, তো পুচকু, একটা পুচকু না। ও হাসে আমার মেয়েটা পাখি। খুব ভালো লাগে আদর খেতে ওর। লাল যা মাকে রোস্ট করা হচ্ছে। মা এটা কবে করবো? এটা দাঁড়াও না, ডিনার করতে এসেছি, ডিনার করবো। বাবা প্রচন্ড পিকচার তুলে করছে, মানে কথাও বলতে পারছি না। আরে তুলে দিচ্ছি, দাঁড়াও, ফটো তুলবো, এখন খাবো। রাত্রিবেলা তো অন্ধকার হয়ে যাওয়াতে আর সেরকম কিছু তো করার নেই। কালকে সকালে রেডি হয়ে দেখলে হেভি পোজ দিয়ে দিয়েছে এখানে। হয়ে গেছে, ঠিক আছে। এই জিনিসটা কিনবো আগে, মানে সিকিম থেকে। রাইট, না বসে পড়েছি আর উঠতে পারবো না, বসে মারামারি করে বসে পড়েছি। এরা তুই যা যা যা, নট ইন্টারেস্টেড। আরে যাও না। সো ডিনারে আমাদেরকে অনেক অপশন দিয়েছিল, তার মধ্যে ডাল আছে, দেন চিকেন আছে, দেন সেম স্যালাড আছে, রুটি, ভাত, যে যেটা খেতে চাইছিল তাকে সেটাই দেওয়া হয়েছিল। তো এই জাস্ট খেয়ে ঘরে এলাম, ভীষণ ঠান্ডা। আর এবার হচ্ছে প্যাকিং করব, কালকে বেরোবো। সো গুড নাইট, দেখা হচ্ছে এগেন আমাদের ডে ট্যুর পেলিংয়ের ভ্লগ নিয়ে। সো টিল দেন এই ভ্লগটা এনজয় করেন, প্লিজ শেয়ার উইথ ইউর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি। আমি এবার চেষ্টা করছি তোমাদের সঙ্গে পুরো ইচ অ্যান্ড এভরি প্রাইস ডিটেলস নিয়ে তোমাদেরকে বলছি। ইভেন আমি আমাদের এই যে হোমস্টেতে আমরা থাকছি সেটারও তোমাদেরকে প্রাইস ডিটেলস অ্যান্ড আমাদের টোটাল খাওয়া দাওয়া সব মিলিয়ে কত পড়ছে সেটা তোমাদেরকে বলে দেবো। এইবার